আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঋণ এবং দারিদ্রতা থেকে মুক্ত থাকার জন্য সহি মুসলিম শরীফের মধ্যে এমন একটা দোয়া এসেছে, যেই দোয়াটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাঠ করেছেন। আমরা আগেও জানিয়েছি আপনাদেরকে, বাংলা উচ্চারণ সহ দেখানোর চেষ্টা করেছি, এখন আমরা শুধু মূল আরবি বক্তব্যটা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি পড়তে না পারেন অবশ্যই মুখ শুনবেন। আর কিভাবে পড়বেন, আমাদের আরেকটা ভিডিও আছে ঋণ মুক্তির জন্য, সেখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, এই হাদিসটাই দেওয়া। ঋণ মুক্তি এবং দারিদ্রতা থেকে মুক্তি লাভের জন্য অত্যন্ত পরীক্ষিত সহজভাবে একটা দোয়া এসেছে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ও রব্বুল আরশিল আজিম, রব্বাল আরশিল আজিম, রব্বুনা রব্বাল, আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতি সাবঈ ও রব্বাল আরশিল আজিম, রব্বানা ও রব্বা কুল্লা শাইইন, রব্বানা ও রব্বা কুল্লা শাইইন, ফালিকুল হাববি ওয়ান নাওয়া, মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল, মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকান, আউযু বিকা মিন শাররি কুল্লি শাইইন আনতা আখিযুম বিনাসিয়াতিহি, আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইই, আল্লাহুম্মা আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাইই, ওয়া আনতাজ জাহিরু ফালাইসা ফাওকাকা শাইই, ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইই, ইকদি আন্নাদ দাইন ওয়াগনিনা মিনাল ফাকরি, ইকদি আন্নাদ দাইন ওয়াগনিনা মিনাল, ওয়াগনিনা মিনাল ফাকরি। দোয়াটা একসাথে আমি আবারও বলছি, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি সাবঈ ও রব্বাল আরশিল আজিম, রব্বানা ও রব্বা কুল্লা শাইইন, ফালিকুল ফালিকাল হাববি ওয়ান নাওয়া, মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকান, আউযু বিকা মিন শাররি কুল্লি শাইইন আনতা আখিযুম বিনাসিয়াতিহি, আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইই, ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাইই, ওয়া আনতাজ জাহিরু ফালাইসা ফাওকাকা শাইই, ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইই, ইকদি আন্নাদ দাইন ওয়াগনিনা মিনাল ফাকরি। মহান আল্লাহ পাক এই আমলটা আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন। মোনাজাতের মধ্যে যখন হাত তুলবেন, আপনি এটা প্রত্যেকটা মোনাজাতে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ, অনেক চমৎকার অর্থ। এমনই আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।